হাসির দোয়া কি? হাসির উপকারিতা কি? হাসি দিলে কেন আল্লাহ পাক খুশি হন? কেউ হাসি দাতার আলহামদুলিল্লাহ শুনলে আরহামুকাল্লাহ বলবে কেন? হাসি দেওয়ার সময় মুখে হাত অথবা কাপড় দিয়ে ঢাকতে হবে কেন? হাসি কেন আসে বা হাসি কাকে বলে? এই হাসি সম্পর্কে আমরা সংক্ষেপে জানার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আচ্ছা, প্রথমেই জানবো হাসি কাকে বলে। মস্তিষ্কের ক্ষরতা ও সুরসুরির দরুন নাক দিয়ে প্রবল বেগে শির কাঁপানো বায়ু নির্গমনকে উর্তাসন বা হাসি বলে। এবার আসুন হাসির উপকারিতা। ১. মস্তিষ্ক সতেজ ও তরুতাজা হয়। ২. মস্তিষ্ক নিষ্ক্রিয়তা ও ক্লেশ দূর হয়। ৩. অবসাদ সৃষ্টিকারী অনাকাঙ্ক্ষিত বস্তু মস্তিষ্ক হতে বিদূরিত হয়। ৪. মানব মনে প্রফুল্লতা আসে। ৫. অলসতা কেটে যায়। ৬. দেহের অবসন্নতা দূর হয়। ৭. কাজকর্মে আগ্রহ বৃদ্ধি পায়। ৮. ইবাদত বন্দেগীতে অনুপ্রেরণার সৃষ্টি হয়। এছাড়াও হাসিতে নানা প্রকার কল্যাণ রয়েছে। এ সবই হলো আল্লাহর রহমত ও নিয়ামত, যা প্রকাশ পায় হাসির মাধ্যমে। এবার আসুন হাসির দোয়া। হাসি দিলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা আতাসা আহাদুকুম ফালইয়াকুল আলহামদুলিল্লাহ, অর্থাৎ হাসি দেওয়ার পরে আলহামদুলিল্লাহ বলবে। আর এই আলহামদুলিল্লাহ শব্দটি যে ব্যক্তি শুনবে সে ব্যক্তি বলবে ইয়ারহামুকাল্লাহ। আবার এই ইয়ারহামুকাল্লাহ উভয় শোনার পরে সবাই বলবে ইয়াহদিকুমুল্লাহু ওয়া ইউসলিহু বালাকুম। এভাবেই বান্দা যখন হাসির মাধ্যমে আল্লাহকে স্মরণ করে তখনই আল্লাহ তাআলা হাসি দেওয়াকে পছন্দ করে। বা এ ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল উতাসা, নিশ্চয়ই আল্লাহ তাআলা হাসি দেওয়াকে পছন্দ করেন। হাসিটা হলো বান্দার জন্য আল্লাহর পক্ষ থেকে একটা বিশেষ রহমত। মস্তিষ্ক মানুষের প্রধান চালিকা শক্তি, আর হাসি এ মস্তিষ্কের প্রশান্তি আনয়ন করে। সেজন্য হাসি দেওয়ার সাথে সাথেই আল্লাহর শুকরানা আদায় করতে হয়, আলহামদুলিল্লাহ বলতে হয়। হাসি দেওয়ার সময় হাত বা কাপড় দিয়ে মুখ ঢাকার কারণ, হাসির ঝাঁকির সাথে সাথে অনিচ্ছাকৃতভাবে মুখের থুতু অন্যের গায়ে লাগতে পারে, কিংবা বিকট আওয়াজ ও কাজের প্রতি মনোযোগ নষ্ট না হয় সেজন্য কাপড় বা হাত দ্বারা মুখ বন্ধ করা উচিত। আল্লাহ পাক আমাদের সকলকে ইসলামের জন্য কবুল করেন, আমিন। ইসলামের সকল বিষয়ে ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।